এর কি নাম? বেবি। এটা তোমার গার্লফ্রেন্ড? কত সুন্দর গার্লফ্রেন্ড দেখো না বেবি। কোথায় যাবে যাবে? এটা আমাদের বাড়িতে এসেছে বেবি, হ্যাপি সিং এর গার্লফ্রেন্ড। দেখতে কেমন লাগছে কমেন্ট করে বলবে সব। জাম্প জাম্প উপরে ওঠো উপরে ওঠো উপরে ওঠো গুড বাজে এত বড় একটা লেভেল। এটাকে ল্যাব্রেটর বলা হয় অ্যাকচুয়ালি। এটা ব্ল্যাক ল্যাব্রেটর, আরেকটা ল্যাব্রেটর হয় হোয়াইট কালার বা এটা ক্রিম কালারের একটা ল্যাব্রেটর হয়। লেকিন বেশি আমার ফেভারিট ব্ল্যাক কালার সবাই পাওয়া যায় কিন্তু রেয়ার পাওয়া যায়, ওই জন্য এর দামও বেশি। ল্যাব্রেটর অ্যাকচুয়ালি এর দাম মোটামুটি 15 থেকে 20,000 পাওয়া দরকার, কারণ কি এর 10% খুব ভালো তেল দেখেন। মাইলো মাইলো ওকে ও মা আওয়াজ দাও মাকে। এসো। হ্যাঁ জানতে পেরেছেন তেলটা কত সুন্দর তেল মা মুঝে করে দাও। কিস করালো তোমার বেবিকে, তোমার বেবিকে একটা কিস করে না। হ্যাঁ মা ছেড়ে দিয়েছে, এসে যাও। মাইলা হাতে আমার পেছন ছাড়া নাই। চেনে চেনে এসো এসো। বাবা